আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই আনাদার ভিডিও। আজকে দেখাবো অন্যরকম একটা নাস্তা। তো প্রথমে একটা ছোট প্যানে দিয়ে দিচ্ছি আমি বাটার বেশি গলে নাই, তো অল্প পরিমাণ দিচ্ছি, পরে আবার দিব। এখন আমি এখানে একটা চিকেনের পেস্ট নিয়েছি, কুচি কুচি করে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুন বাটা ও সামান্য জিরা বাটা। নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য শুকনো মরিচের গুঁড়া, একদম বাসায় থাকা উপকরণ দিয়ে করছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া। এখানে আমি সয়া সস দিচ্ছি 1 চা চামচ। নাড়াচাড়া করে নিব। এখন দিচ্ছি আর একটু বাটার। সয়াবিন তেল দিয়ে করলেও হবে, কিন্তু বাটার দিয়ে করলে একটু সুন্দর ঘ্রাণ আসে। আমি কিন্তু চিকেনটা হালকা একটু সিদ্ধ করে নিয়েছিলাম লবণ দিয়ে। তো হয়ে গিয়েছে আমার। এখানে আমি হাফ কাপ টমেটো কেচাপ দিচ্ছি এবং সাথে দিচ্ছি মেয়োনিজ 3 টেবিল চামচ, সামান্য পরিমাণ লবণ। রেস্টুরেন্টের যে সসটা ব্যবহার করে শর্মার সাথে, সেই সসটা আমি বাসায় তৈরি করে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়া আর 1 টেবিল চামচ চিনি। আর লেবুর 1 পিস আমি রসটা দিয়ে দিচ্ছি। তো হয়ে গিয়েছে আমার সেই রেস্টুরেন্টের সসটা। এটা আমি একপাশে রেখে দিব। এখন আমি আটার যে ডোটা করেছি, আমি এখানে একদম সিম্পলভাবে আটা নিয়েছি, সামান্য একটু তেল নিয়েছি, লবণ নিয়েছি এবং সামান্য একটু ইস্ট নিয়েছি, 1 চামচের হাফ চামচ। এখানে আপনারা আপনাদের মতো যেভাবে রুটি বানান সেভাবে নিলেও হবে, যেহেতু বাসায় উপকরণ দিয়ে করছি। রুটিটা একটু মোটা মোটা হলে খেতে ভালো লাগবে। তো এখানে আমি একটু সামান্য ঢেকে ঢেকে করছি যেন রুটিটা সফট হয়। রুটিটা আমি ভালো করে ভেজে নিচ্ছি চেপে চেপে। তো এখন আমি শর্মাটাও তৈরি করব। একটা শসা আমি কুচি করে নিয়েছি কিউব করে, এবং পেঁয়াজ কুচি করে নিয়েছি কিউব করে, এবং 2টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তো আমি সেই রুটিটার উপরে শসা কুচি দিয়ে দিচ্ছি সেই চিকেনগুলো। এবং দিয়ে দিচ্ছি সেই তৈরি করা সসটা।
একদম সিম্পলভাবে বাসা যা থাকে ঠিক সেগুলো দিয়েই তৈরি করেছি। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমি আরেকটা করে নিচ্ছি, শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, চিকেনগুলো এবং সস। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। বাসা অবশ্যই একবার ট্রাই করবেন বিকালের নাস্তা হিসেবে। আল্লাহ হাফেজ।